তোমার পাথরে দিয়েছি মালা, এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো। তুমি পাথর না হলে রাগ করতে, 56 বছর আগের এক মধ্য রাতে এলগিন রোডের 3 তলার ঘরে আলো জ্বলছিল, চাদর গায়ের এক ছায়া মূর্তি পাইচারি করছিল অবিরাম। বাহিরের রাস্তায় ইংরেজ পুলিশের চর, সতর্ক সজাগ চোখে দেখছিল, তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছো আলোর পথে। দেশের মানুষ কাক পক্ষে কেউ টের পায়নি। তুমি চলে যাওয়ার পর 56টা শীত, বর্ষা, গ্রীষ্ম, উধাও, তুমি সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপার ওপার সব মাটিতে তোমার অনুসর পায়ের ছাপ, সব রাইফেলে তোমার বুকের বারুদ, সব কুচকাওয়াজে তোমার সেনার ছন্দ। পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরের লুকিয়ে থাকা খ্যাপা। তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা, তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য, তুমি তাই পাথর। যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি, চেয়েছিল সিংহাসন, ইংরেজদের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট, তারাই রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ। তোমার ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি, তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুত, তোমার নয়। ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত, আমরা বড়লোকদের মাথায় তুলে রেখেছি। স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি। ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করত, আমরা দেশকে বেচে দিচ্ছি। ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি, আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর গুলি। ইংরেজ দিয়েছে কালাবাণী সেলুলার জেল, আমরা দিয়েছি টিভিতে সুপার হেড মোকাবিলা। আর আইন সভায় আয়ারাম গয়রামের খেল, 56 বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশে ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে। তুমি ফিরে আসনি, স্বাধীনতা এসেছে, তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজ্য সূচের যোগ্য আর গণতন্ত্র নামক চিরায়ত মাসত ন্যায়, প্রগতি নামক লোক ঠকানোর স্ট্যাটিস্টিক, সংহতি নামক বিস্ফোরণের চুরমার, ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ। 56 বছর ধরে তুমি পাথর হয়ে আছো, 56 বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কাঁদতে আছে, ইতার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর। আমি শুভাশী বলছি, আমি শুভাশী বলছি।